শামীম আহমেদ। এবার আমরা একটু কুড়িগ্রামের দিকে নজর দিতে চাই। আমরা প্রতিনিধি ইউসুফ আলমগীরের সাথে সরাসরি যুক্ত হব। ইউসুফ, কুড়িগ্রামের ধরলা, ব্রহ্মপুত্র এবং দুধকুমার এই 3 নদীর পানি বেড়ে গিয়ে 6 উপজেলার লক্ষাধিক মানুষ ঠিক এই মুহূর্তে পানিবন্দী এবং দুর্ভোগে দিন কাটাচ্ছেন। সবকিছু মিলিয়ে খাবার এবং বিশুদ্ধ পানির সংকট আছে, আপনি শুরু থেকে বলছিলেন। এই ঘন্টার খবর আপনি আমাদের জানাবেন। ধন্যবাদ সিয়াম। আপনি যে কথা বলছিলেন যে কুড়িগ্রামের 6 উপজেলার প্রায় লক্ষাধিক মানুষ পানিবন্দী জীবনযাপন করছেন। আমি এই মুহূর্তে ধরলার ব্রিজ পয়েন্টে আছি এবং যেখানে পানি উন্নয়ন বোর্ড বলছে এই ধরলার পানি বিপদসীমার 22 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং অপরদিকে ব্রহ্মপুত্রের পানিও কিন্তু বিপদসীমার 22 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া দুধকুমোরের পানি বিপদসীমার কাছ দিয়ে প্রবাহিত হচ্ছে। এই অবস্থায় যে এই বিস্তীর্ণ এলাকায় যে মানুষের এই যে বাড়িঘর তলিয়েছে, সেই সাথে যে বিশুদ্ধ পানির যে টিউবওয়েলগুলো, সেই টিউবওয়েলগুলোও কিন্তু তলিয়ে গেছে। ফলে বিশুদ্ধ পানির একটি সংকট কিন্তু রয়ে গেছে এই বিস্তীর্ণ এই বন্যা কবলিত এলাকা জুড়ে। এবং বলতে চাই যে চারণভূমিগুলো কিন্তু তলিয়ে যাওয়ার কারণে একেবারে গোখাদ্যেরও সংকট তৈরি হচ্ছে এবং সেই সাথে বিশেষ করে সবজি ক্ষেতগুলো তলিয়ে গেছে এবং অনেকে বলছেন যে এই নষ্ট হয়ে যাওয়ার কারণে, সবজি নষ্ট হয়ে যাওয়ার কারণে বাজারে হয়তো এর প্রভাবও পড়বে। এবং এই এখনো পর্যন্ত এই পানিবন্দী মানুষজনের কাছে এই শুধুমাত্র রৌমারী রাজুপুরের গত বেশ 15 দিন ধরে যে এই বন্যা চলছে এবং সেখানে মাত্র 3 লক্ষ টাকার যে ত্রাণ সহায়তা দেওয়া হয়েছে, সেই ত্রাণ সহায়তা ছাড়া ওই অর্থে আর কি কোনো ত্রাণ সহায়তা কিন্তু কুড়িগ্রামের এই বিস্তীর্ণ অঞ্চলে দেওয়া হয়নি এবং বেসরকারি পর্যায়েও কোনো রকম সহায়তা আমরা লক্ষ্য করিনি। তবে আমরা জানতে পেরেছি জেলা প্রশাসনের পক্ষ থেকে যে আগামী কালকের মধ্যে হয়তো সহায়তা দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হবে। এবং এই অঞ্চলের মানুষজন যেভাবে বলছে যে উত্তর অর্থাৎ ভারতের অংশে যেভাবে বৃষ্টিপাত হচ্ছে এবং এই অঞ্চলে যে বৃষ্টিপাত হচ্ছে তাতে পানি আরও বেড়ে যেতে পারে এবং সেই পানি বাড়ার কারণে দুর্ভোগ আরও বেড়ে যাবে এই ব্রহ্মপুত্র, তিস্তা এবং ধরলা অববাহিকার মানুষের।